নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। 200 ওয়াট মনো অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। এটা পাওয়ার সুইচ। এটা হচ্ছে বেসটাকে সামনে করার আর দূরে করার জন্য, ওয়েট আর স্ট্রোক করার জন্য। এটা বেসের ভলিউম, এটা ট্রিবুলের ভলিউম, এটা আছে ব্যালেন্স, যেটা লেখা আছে ওটা মিটের ভলিউম। এটা হচ্ছে ভিউলেট করা আছে 10টা রেডি। এটাকে ডট মুড আর বার মুডের জন্য এই সুইচটা করা আছে এলইডির জন্য, আর এটা ডিভিটি আর ব্লুটুথ চেঞ্জিং জন্য একটা মাস্টার ভলিউম, ঠিক আছে। গানটা সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি, শুনুন। ভেতরে স্পিকার প্রোটেকশান সব কিছু আছে, ঠিক আছে। ওভারলোড আছে, টেম্পারেচার আছে, সব কিছু প্রোটেকশান আছে, ঠিক আছে। সাউন্ড টেস্ট করে শোনাচ্ছি, শুনুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দেবেন।